দেখুন লিমন নামের এই যুবক বিমান বানিয়ে কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। দেখুন দর্শক, এখানে উচ্ছ্বসিত জনতা ভিড় জমাচ্ছে। এই বিমানটি কিছুক্ষণের ভিতরে কিন্তু দর্শক আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক যারা যেখান থেকে দেখছেন, এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা সেই বিমানটি কিন্তু এই ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে রিমোট কন্ট্রোল, এই যে দেখুন এখানে কিন্তু হচ্ছে রিমোট দিয়ে, এই যে দেখুন কয়টি পাখা রয়েছে, এখানে একটি রয়েছে, এই পাশে রয়েছে, পিছে রয়েছে, পিছে সম্ভবত মেবি নাই। এখানে দেখুন উচ্ছ্বসিত জনতা কিন্তু ভিড় জমিয়েছে। বাংলাদেশ এয়ারলাইন্স এবং বাংলা ইংরেজি দুই পাশে কিন্তু লেখা রয়েছে। বিমান বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে লিমন নামের এই যুবক। আকাশে উড়বে এই বিমানটি, বিমানটি এখন আকাশে উড়বে। এই যে দেখুন বিমানটি, এই যে দেখুন, ওয়াও! ও